দেখতে গোলাপি রঙের ফুল, অনেকগুলো গোলাপি রঙের ফুল আছে। হাই এভরিওয়ান, ওয়েলকাম টু রান্নার বিডি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কি দেখবো জানো? ছাদ বাগানের ফুল। এই ফুলটির নাম নয়নতারা ফুল। খুব সুন্দর না দেখতে? দেখতে সাদা ফুল না, এটার নাম নয়নতারা। এটা একটি নয়নতারা ফুল, হোয়াইট কালার। খুব সুন্দর, দেখতে খুব সুন্দর। পাতাগুলো অনেক সুন্দর না?